আসসালামু আলাইকুম। এক নজরে দেখা যাক ওয়াশিং মেশিনগুলো টপ লোডে। একটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, সিঙ্গার কোম্পানি। তারপর দেখতে পাচ্ছেন এলজি ট্রোবোডার, এটা প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা, এটা প্রাইস। তারপর এখানে র্যাঙ্কসের একটা দেখতেছেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, এটা প্রাইস। তারপর এখানে ওয়েলপুলের আমেরিকান একটা দেখতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ, এটা প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা। হায়ার এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, এটা প্রাইস সম্পূর্ণ ফ্রেশ। এটা হচ্ছে সিঙ্গারের 7.5 কেজি, মাত্র 11,000 টাকা, এটা প্রাইস। এখানে শার্ট জাপানি মাল, এটা নিতে পারবেন মাত্র 10,500 টাকা। তারপর দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ারের অটো ওয়াশিং মেশিন 6 কেজি, মাত্র 10,000 টাকা। তোশিবা জাপানি মাল টোকিও দেখতে পারবেন মাত্র 12,000 টাকা, এটা প্রাইস। তারপর চলে আসেন সেমি অটো ওয়াশিং মেশিন, এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই, এগুলো দেখতে পারবেন মাত্র হচ্ছে 6,500 টাকা। সিঙ্গারে এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা, এক পাশে ওয়াশ এবং এক পাশে হচ্ছে ড্রাই।